সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিন্তু একটা নতুন আরেকটা ভিডিও নিয়ে এসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি প্রান্তিক খামার নিয়ে। আমি আজকে আসছি সিরাজগঞ্জ জেলার ফুলকোচা গ্রামের আতিক ভাইয়ের ছাগলের খামারে। আচ্ছা, আতিক ভাই কিন্তু শুধু একজন খামারই না, প্লাস আমার কিন্তু অনেক বড় একজন ফ্যান। কারণ এই ছাগল যেগুলো তিনি করছিলেন, উনি জাস্ট আমার ভিডিও দেখার পরেই কিন্তু এই ছাগলগুলো করছিলেন, নাটোর থেকে ছাগলগুলো সংগ্রহ করছিলেন। তো আজকে তার খামারে আসছি, আজকে ছাগল আপনাদেরকে দেখাবো বিক্রির উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে যে উনি লেখাপড়ার পারপাসে উনি দেশেও থাকতে পারে, দেশের বাইরে যেতে পারে, এই জন্য জাস্ট তার খামারে আসা। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো, এতটুকু। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন না? জি। আচ্ছা, বর্তমানে আপনার ছাগল কয়টা ছাগল আছে? টোটাল ছোট বড় মিলে আমার 7টার মতো ছাগল আছে। 7টার মতো? জি। আচ্ছা, আমি যে এই যে আমাকে যে আপনি ডাকছেন, আমি আসছি, তো এই ছাগলগুলো মানে বেচার উদ্দেশ্যে? তো জি, মূলত বিক্রির উদ্দেশ্য। বিক্রির উদ্দেশ্যে উনি আমাকে ডাকছে। তো এইগুলো মানে বিক্রি করার কারণটা কি? আসলে কারণটা হচ্ছে ভাই, আমি হচ্ছে আপনার একদম শুরুর দিকে, আমি যখন 2020 বা তার আগের দিকে আমি যখন ছাগল পালা শুরু করতে যাই, তখন কোথা থেকে ছাগল কালেকশন করবো। আগে দেশি ছাগল পালতাম, কিন্তু আপনার উন্নত জাতের ছাগল বা ক্রস জাতের ছাগল খুঁজতাম, পাইতাম না। পরবর্তী আপনার ভিডিও যখন আপনার চ্যানেল শুরু করেন, তখনকার আমি দর্শক, এবং আপনার দিক নির্দেশনা পরামর্শ অনুযায়ী আমি নাটোর থেকে বিভিন্ন হাট এবং খামার থেকে ছাগল সংগ্রহ করা শুরু করি, এবং আপনার সাহায্য সহযোগিতা আল্লাহ দিলে অনেক ভালো, এখান থেকে আল্লাহ দিলে আমাকে আল্লাহ তাআলা দিছে। আচ্ছা, কিন্তু পড়াশোনা পারপাস আমার হচ্ছে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়া লাগতে পারে। আচ্ছা, এই জন্য আর কি আমার পক্ষে পালা সম্ভব হচ্ছে না। বাড়িতে আমি আর আমার মা থাকি, সে অসুস্থ মানুষ, তাছাড়া আমার কোনো পরিবার সদস্য নাই, যে কারণে আমার সম্ভব হচ্ছে না এদেরকে টেক কেয়ার করার মতো। কিন্তু আমার অনেক শখ, চাইলেও রাখতে পারতেছি না। আসলে প্রবলেমের মধ্যে পড়ছে, কারণ যেহেতু শিক্ষা জীবন এখনো পর্যন্ত অতিবাহিত করে নেই, যার শিক্ষা জীবনে আছে, আর বাসায় আমার আম্মা আছে ডায়াবেটিক্সের রোগী। জি, ডায়াবেটিক্সে হাত ভাঙা, তো দেখতে পারে না। হ্যাঁ, তো এরকম আসলে আমি একটা কথাই আপনাদেরকে বলি, যে প্রবাসীর কথা বলি, দেশের কথা বলি। প্রবাসী যারা আমার ভিডিও দেখেন, ছাগল পালনের উদ্বুদ্ধ হন, দেখা যাচ্ছে 5টা-10টা ছাগল কিনে বাসায় পরিবারকে চাপায় দেন, কিন্তু পরিবারের কথা কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। কারণ বাসায় মহিলা আছে বলে যে তার হাতে 10টা ছাগল তুলে দিব, আসলে কিন্তু সেটা ঠিক না। কারণ তাদেরও কিন্তু কষ্ট হয়। 1-2টা ছাগল পালতে গেলে বোঝা যায় আসলে কতটুকু কষ্ট। অনেক খামারির কাছে আমি গেছি, অনেক খামারির কাছে গিয়ে একটা বিষয় দেখছি যে অনেক রকম ঝামেলা। তারপরেও দেখা যাচ্ছে যদি সঠিকভাবে পরিচালনা করা যায় ছাগলের খামার, আমার সাকসেস হওয়া সম্ভব। তো আজকে আতিক ভাই ছাগলগুলো আপনাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই তার সাথে কথা বলে দেবেন, এতটুকু বলবো। তার জন্য আর কথা বলছি না, ভিডিওটি শুরু করা যায়। আতিক ভাই, জি ভাই, প্রথমে কোন ছাগলটা দেখাবেন? প্রথমে হচ্ছে আমরা হরিয়ানা ক্রস যে ছাগলটি আছে এটা দিয়ে শুরু করছি। আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগল না? এই ছাগলটা কোথা থেকে নিয়েছিলেন? এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া। নাটোর তেবাড়িয়া হাট থেকে না? জি। আচ্ছা, নাটোর তেবাড়িয়া হাট থেকে এটা কিনছেন। এরকম বর্তমানে কয় দাঁত চলতেছে? এটা হচ্ছে আপনার দাঁত ঝাড়া 8 দাঁত। 8 দাঁত হয়ে গেছে? 8 দাঁত, জি। আচ্ছা, এটা কি পাঠা নাকি? এটা পাঠা। এটা বাচ্চা নাকি এটা? জি, এটা বাচ্চা। এটা আচ্ছা, আমি জানি, তারপরে একটু আপনাদের মাঝে নাটক করলাম। আচ্ছা, যাই হোক, এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এর কিন্তু বাচ্চা হলো আগে 2টা হয়েছে। এই যে একটা, এই যে এগুলো বয়স কিন্তু আপনার 7-8 মাস করে হয়ে গেছে। হ্যাঁ, এর সাথে 7-8 মাস করে হয়ে গেছে এগুলো। তবে ওইটা গ্রোথ একটু বেশি হয়েছে, এটা গ্রোথ একটু কম হয়েছে। এটা মেয়ে বাচ্চা, ওইটা হলো পাঠা বাচ্চা। এগুলো আপনাদেরকে দাম পরে বলতেছি। আচ্ছা ভাই, এখন কি গাব আছে এই ছাগলটা? জি, গাব আছে। কয় মাসে গাব আছে এটা? এটা আপনার 2.5 মাস 3 মাস এরকম গাব আছে। 2.5 থেকে 3 মাসে গাব আছে? আচ্ছা, 2.5 থেকে 3 মাসে গাব আছে না? দেখছি গাব গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো আপনার কোন পাঠাতে প্রজনন করা ছিল? এটা হচ্ছে আপনার জিবলা তোতা দিয়ে প্রজনন করা আছে, বাড়ির পাশে আর কি। বাড়ির পাশে জিবলা তোতা দিয়ে প্রজনন করানো ছিল, তাই না? জি। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি? বেচার উদ্দেশ্যে দাম চাবেন, যাতে করে আপনি যেরকম খামার শুরু করছেন, আমার অনেক দর্শক আছে এরকম খামার শুরু করবে, অর্থাৎ সবগুলোই নিতে পারে, একটা করে নিবে। কেমন দাম চাচ্ছেন? এটা 18,000 টাকা দাম চাচ্ছে, দামাদাম করার সুযোগ আছে। দামাদাম করার সুযোগ আছে, তাই না? আচ্ছা, এর আগে যে বাচ্চাগুলো হয়েছে, এই যে পাঠা বাচ্চা, হ্যাঁ, এগুলো কি তোতা দিয়ে প্রজনন করা ছিল না? জি, তোতা দিয়ে প্রজনন করা। আচ্ছা, এই প্রজনন কোথা থেকে করছিলেন? এটা তো ওখান থেকে, নাটোর থেকে? জি, নাটোর থেকে প্রজনন করে নিয়েছিলেন আপনি? জি। না, এখান থেকে প্রজনন করাতে গেছিলেন ওখানে? ওখানে বাচ্চা সহানো হয়েছে, বাচ্চা সহ কিনছিলেন? যাক, এগুলো এই ছাগলটা প্রজনন করা ছিল তখন হলো তোতাপুরি দিয়ে, তো ওই জন্য তোতাপুরি ক্রসের এগুলো বেড়েছে। তবে এই যে বর্তমানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই যে কানের যে ভাঁজ, এই ভাঁজ হিসেব করে যদি 100% এইটাকে হরিয়ানা দেওয়া যায়, তবে বাচ্চা কিন্তু ভালো বের হবে। জি, হাইটও খুব ভালো, হাইটও ভালো হয়েছে। ভাই একটু এই সামনে আসেন।
আচ্ছা আতিফ ভাই, তাহলে দেখা যাচ্ছে এখানে আপনি 18,000 টাকা এটার দাম চাচ্ছেন, জি। তাই না? 18,000 টাকা উনি দাম চাচ্ছে, ছাগলটা লম্বা আছে ভালোই। তবে এখানে আবার দাম দর করার সুযোগ আছে ভাই? জি, অবশ্যই সুযোগ আছে। দাম দর করার সুযোগ সুযোগ আছে। আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাশে একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা সহ ছাগলটা একটু দেখে আপনি দেখে। আচ্ছা, এই ছাগলটা কয় দাঁতে ভাই? এটাও আপনার 8 দাঁত। 8 দাঁত হয়ে গেছে নাকি? জি, এটা দুধের রানী বলে, প্রচুর দুধ হইতো। প্রচুর প্রচুর দুধ হতো না? এটা আপনি কি হবিবপুর না তেবাড়ি থেকে কিনছিলেন? এটা তেবাড়িয়া থেকে কেনা। তেবাড়ি থেকে কিনছিলেন। দুধ হতো কতখানি আপনি যখন কিনছিলেন? দুধ হইতে হচ্ছে আপনার 2.5 লিটার। 2.5 লিটার দুধ হতো? জি। আচ্ছা আচ্ছা, 2.5 লিটার। 2.5 লিটার গরুর মতো দুধ হতো। গরুর মতো দুধ হতো, তাহলে দুধ খায় আপনার টাকা বসে লেগে গেছে। ইনশাল্লাহ। আচ্ছা, আর এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? এটা পাঠার বাচ্চা ভাই। পাঠার বাচ্চা, একটু সামনে নিয়েছেন দেখি। হ্যাঁ। আচ্ছা, পাঠার বাচ্চা। এর বয়স কয়দিন ভাই? এটা বয়স হচ্ছে আপনার 25 দিন। 25 দিন বয়স না? জি। আচ্ছা, কানের ফোল্ডিং কিন্তু ভালোই আসছে। তোতা চাচার বাড়ি ওই যে কোঠা হরিয়ানা দিয়ে ও আচ্ছা প্রজনন আচ্ছা, করানো। এটা হলো তোতা চাচার বাড়ির কোঠা হরিয়ানা দিয়ে এটা প্রজনন করানো হয়েছিল। কয়টা বাচ্চা হয়েছিল ভাই? 2টা বাচ্চা হয়েছিল। পাঠি বাচ্চাটা আর কি মারা গেছে, পাঠার বাচ্চাটা আছে। আচ্ছা আচ্ছা, 2টা বাচ্চা হয়েছিল তোতা চাচার বাসির থেকে, এটা আমরা প্রজনন করানো ছিল। তো এই যে বাচ্চাটা দেখেন, এখানে কানের ফোল্ডিং বললে সবই আসছে। এটা হলো পাঠা বাচ্চা। বয়স কয়দিন ভাই? 25 দিন। 25 দিন বয়স, হ্যাঁ? আচ্ছা, 25 দিন বয়সে বাচ্চা এটা। আচ্ছা, এই যে মাও ছাও, হ্যাঁ, জি। মাও ছাও সহ এখন কি ছাগল কি বিট কাপটাপ আছে? আজকে হিট আসছে ভাই। আজকে হিট আসছে? হিট আসছে, কিন্তু প্রজনন করানো হয়নি। প্রজনন করানো হয়নি? প্রজনন করাবেন না ভাই? জি, করানো। এটা কিন্তু ওর অধিকার। জি জি জি, করানো হবে। আচ্ছা, এটা প্রজনন করা দিতে হবে, বুঝছেন? আপনার ছাগল বিক্রি হোক আর না হোক সেটা পরে হিসাব, এটা একটা প্রজনন করা দিন। এখন কি দিয়ে প্রজনন করা দিতে পারবেন এটা? আমাদের এখানে তোতা আছে কিন্তু হরিয়ানা নাই। হরিয়ানা নেই? আচ্ছা ঠিক আছে, তোতাপুরি দিয়ে আপনি প্রজনন করা দিন। আচ্ছা, এই বাচ্চা সহ মা ছাগলটার দাম চাচ্ছেন কত? 23,000 টাকা চাচ্ছি। 23,000 টাকা দাম। জি, এখানে দামাদামির সুযোগ আছে। দাম দর করার সুযোগ আছে। দর্শক, আপনারা যারা এই দুধের ছাগল খুঁজেন, হ্যাঁ, আপনারা যারা দুধের ছাগল খুঁজেন, তবে এই ছাগলটা উনি সঠিক একজন খামারি। আমার দর্শক কোনো মিথ্যা কথা বলে না। তো মোটামুটি 2 থেকে 2.5 লিটার দুধ পাইছে উনি যখন ছাগলটা বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটাও ভালো মানের। তো উনি দাম চাইছিল 23,000 টাকা। তবে এইখানে আবার দাম দর করার সুযোগ আছে তো ভাই? সুযোগ আছে, সুযোগ আচ্ছা, আছে। দাম দর করার সুযোগ আছে, যেহেতু উনি একদম ভুক্তভোগী, উনি চলে যাবে লেখাপড়ার জন্য, তো ওই জন্য সব এগুলো বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, আর কি আছে ভাই আপনার? পাঠা আছে। আচ্ছা, পাঠা পরে দেখাচ্ছি আমি, পাঠা পরে দেখাচ্ছি। এই পাঠিটা দেখাই। এই যে পাঠি আছে। আচ্ছা, সব দর্শক, এই যে পাঠি বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এইটা আর ওই যে ওইটা, মানে ওইটার মা, এই 2টা বাচ্চা হয়েছিল, যে পাঠা পিছনে চলে গেছে। আচ্ছা, এটার বয়সে একই বয়স, 8 মাসই? জি, 8 মাস। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? এরকম মুখটা দেখাই, মুখটা ভালো আছে। জি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা 12,000 টাকা দাম চাচ্ছি। 12,000 টাকা দাম চাচ্ছেন? জি, পাঠির বাচ্চা। পাঠির বাচ্চা 12,000 টাকা উনি দাম চাচ্ছে। তবে এখানে কিন্তু আবার দাম দর সুযোগ আছে। তবে 2টার মধ্যে এটা গ্রোথ একটু কমে গেছে, ওটা কিন্তু পাঠার জন্য একটু তাড়াতাড়ি বড় হয়েছে। আচ্ছা, একটু পাঠাটা নেন। আচ্ছা, পাঠান আর কি আছে ভাই? আর 2টা আমার হচ্ছে ক্রস দেশি ছাগল আছে। আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, সমস্যা নেই। আচ্ছা, ক্রস 2টা দেশি ছাগল আছে, ওই 2টা একটু দেখেন, ওগুলো কম রেটের সব। পাঠার একটু দূর থেকে দেখাই, তারপরে দাম দর পরে বলতেছি। আচ্ছা, এই যে পাঠা 8 মাস বয়স, গ্রোথ কিন্তু খুবই ভালো, হ্যাঁ, গলার ঝোল টোল সবই ভালো। পার্সেন্ট পরে হিসাব করবেন আপনারা, হ্যাঁ। আচ্ছা, এই 2টা কি পাঠি? 2টাই পাঠি। আচ্ছা, এবং এদের যে মা ছিল, হ্যাঁ, 3টা করে বাচ্চা হয়, এজন্য আমার মা শখ করে 2টা বাচ্চা রাখছিল। হ্যাঁ হ্যাঁ, এবং এরা হচ্ছে খুব ভালো খড় খায়, খড় ভুসি সহ মিক্স খাবার খায়। হ্যাঁ, আর দেখা যায় যে ওরা যদি খাবার যদি কোনো কারণবশত যদি নষ্ট করে বা বাঁচে, দেখা যায় এরা 2জন খুব ভালোভাবে খায়। আচ্ছা, একটু দেখাই, একটু কাছ থেকে দেখাই। এগুলো বয়স কেমন ভাই আতিফ ভাই? এটা বয়স হচ্ছে আপনার 4 মাসের মতো। 4 মাস বয়স। আচ্ছা, এটাও দেখাই, 4 মাস বয়স। এগুলো কেমন দামে, জোড়া দাম কেমন? জোড়া এই 2টা আপনার 7,000 টাকা। 7,000 টাকা, 3500 টাকা পিস, তাই না? 3500 টাকা পিস ইনি দাম চাইছে এগুলো। তবে এখানে আবার দাম দর করার সুযোগ আছে নাকি ভাই? জি, সুযোগ আছে। আচ্ছা, সুযোগ আছে। আচ্ছা, এই ছাগলটার ব্যাপারে একটু কথা বলি, একটু সামনে ধরেন। জি। আচ্ছা, এই ছাগলটা দেখেন, ওই তুতারি কিন্তু ক্রস, হ্যাঁ। তবে এই ছাগলটা যেহেতু ওই পাঠার একই সাথে, মানে 2 ভাই বোন, তো এটাকে যদি আপনার জিঙ্ক, কৃমি ওষুধ, ভিটামিন ঠিক মতো দেন, এটা কিন্তু গ্রোথ হইতে বেশ সময় লাগবে না। না, হ্যাঁ, সময় লাগবে না। তো এই অবস্থা। আচ্ছা, পাঠাটা একটু নেন। আচ্ছা, এই পাঠা একটু নিচে নিয়ে আসেন। আচ্ছা, ও কি সবার থেকে বেশি খায় নাকি? হ্যাঁ, বেশি খায়। আচ্ছা, চঞ্চল খুব। আচ্ছা, একটু মুখটা দেখায় আপনাদেরকে। আর খুব মিশুক, হ্যাঁ, সবার কাছে থাকতে পছন্দ করে। আচ্ছা, কালারটাও চকলেট কালার, একই কালার তো না ভাই? জি জি, একই কালার। আচ্ছা, একই কালার। আচ্ছা, নিচে ঠিক আছে না ভাই? জি, একদম ঠিক। নিচে ঠিক আছে না? অনেক সময় দেখা যাচ্ছে যে পাটার একটা থাকে, তো না না, একটা থাকে, এই কারণে দেখা যাচ্ছে প্রজননের সমস্যা অনেকজন বলে। আচ্ছা, গলা ঝুলটা একটু দেখাই ভাই। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, গলা ঝুলটা দেখেন একটু।
এই যে হাত ছেড়ে দেন, আমি দেখাচ্ছি। এই যে গলা ঝুলটা দেখেন, অনেক সুন্দর, অনেক বড় ঝুল। যে পার্সেন্ট যাই আছে আছে, তবে আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা 27,000 টাকা দাম চাচ্ছি। 27,000 টাকা দাম চাচ্ছেন? জি। আচ্ছা এটা 8 মাস হয়ে গেছে কি এটার? না এখনো পুরো হয়নি। পুরো হয়নি? এটা কিন্তু মাসখানেক পর থেকে কিন্তু এটা দিয়ে প্রজনন করাতে হ্যাঁ, পারবেন। আর দাঁতে নেই কিন্তু ভাই, এই যে এখনো দেখেন। দাঁতবে না, এখনো দেরি আছে। দাঁতে নেই। এখনো দাঁতবে না, দাঁত এখনো দেরি আছে ভাই, বুঝছেন? তবে এর মাসখানেক গেলে কিন্তু এটা দিয়ে প্রজনন করানো যাইতো। জি জি। আচ্ছা এটার দাম চাচ্ছেন 27,000 টাকা? 27,000 টাকা। 27,000 টাকা উনি দাম চাচ্ছে। এটা বড় সাইজের পাঠা। এখানে দাম দর করার সুযোগ আছে ভাই? জি অবশ্যই দাম দর সুযোগ আছে। আচ্ছা এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এগুলো বড় সাইজ পাঠা, এগুলো যেহেতু বয়স বেশি হয়ে গেছে, মানে বয়স বলতে 8 মাসের কাছাকাছি চলে গেছে। জি জি। আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল নাতিব ভাই? জি ভাই, এই ছিল। এখন দর্শক ভাইদের কাছে আমার একটাই চাওয়া, আচ্ছা যে আমি কোনো না যে ধরেন আপনি হাট থেকে কিনে বিক্রির উদ্দেশ্য, আমি দীর্ঘদিন যাবত এগুলা লালন পালন করছি, সেই সুবাদে হচ্ছে সমস্যার কারণে পড়াশোনার সুবাদে বাইরে যাওয়া লাগতে পারে, সেজন্য মূলত আমার এগুলো বিক্রি করা। তো আপনাদের কাছে এতটুকুই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুভ দর্শক, আসলে উনি আমার দর্শক, আপনাদের মতো ভাই ব্রাদার। হ্যাঁ, আসলে ওটাকে খারাপ মন্তব্য কেউ করবেন না। উনি সমস্যার কারণে এগুলো বিক্রি করে দিচ্ছে। দাম দর যেহেতু করার সুযোগ আছে, তারপরে উনি যে দামগুলো চাইছে মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ, তারপরে এখানে দাম দর করার সুযোগ আছে, আপনার দাম দর করে নেবেন। আর যাদের এই পার্সেন্টের পাঠা লাগবে, 100% আমি রিকমেন্ড করে গেলাম আপনাদের এই পাঠার আপনি নেবেন, যদি কারো এই পাঠা পছন্দ হয়। হ্যাঁ, কারণ আপনারা প্রজনন জন্য সবাই 100% মানে পালন করতে পারেন না। হ্যাঁ, তো সেই জন্য হাটে থেকে যদি নিতে চান, তাহলে আমার মনে হয় যে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আমার সেটাই বেটার হয়। তো ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।